কি হলো, তাড়াতাড়ি করে জামাটা চেঞ্জ করে চলে এসো। হ্যাঁ ঠিক আছে, একটু করে ধরো, আমি জামাটা চেঞ্জ করে এক্ষুনি আসছি। পকেটে তো শুধুমাত্র 500 টাকাই আছে, এই 500 টাকা দিয়ে কি ওদের দুজনকে ভালো মন্দ খাওয়াতে পারবো? যাই হোক, দেখা যাক কি হয়। এই শুনো না, আমার জন্য একটা মোরগ পোলাও। বাবু, তোর জন্য কি আনবো? কি যে আনতে বলবো আমি, বাবার কাছে তো তেমন টাকাই ছিল না, শুধুমাত্র 500 টাকা ছিল। মা, আমার জন্য কিচ্ছুই আনা লাগবে না। এই তোমার জন্য কি আনতে বলবো? না না, আমার কিচ্ছু লাগবে না দাদা, একটা মোরগ পোলাও নিয়ে আসো। আর শুনো, 2টা প্লেট নিয়ে আসিও। আরে 2টা প্লেট দিয়ে আবার কি করবে? এই নাও, আমার থেকে তোমরা দুজনে অল্প অল্প করে ভাগাভাগি করে খাও। দেখেছো, একটা মোরগ পোলাও আনলে সবাই মিলে ভাগ করে খাওয়া যায়। আরে আমার তো খাওয়া শেষ, আর এইদিকে আমার পেটটাও ভরলো না, আর এইদিকে বাবার মা এখনো খাচ্ছে। যাই হোক, আমি পানি খেয়ে আপাতত পেট ভরিনি। আর এইদিকে তো বাবার পকেটে একটুও টাকা নেই যে বাবাকে বলবো আমার জন্য একটা কিছু অর্ডার করতে। বাবা মা, তোমরা আমার দিকে কেন তাকিয়ে আছো? আমি আবার কি করলাম? আয় বাবু, তুই আমাদের থেকে খা, লক্ষ্মী শোনা আমার।